সো গাইস, এখানে দেখতে পারতেছেন একটা টিভির সার্কিট। এই সার্কিটটার মাস্টার বানিয়ে ছাড়বো ইনশাল্লাহ আজকে। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে আপনি নিজেই টিভির মাস্টার হয়ে যাবেন। টিভির সার্কিটের কোন জায়গায় কত ভোল্টেজ থাকে আপনি সম্পূর্ণটা দেখেন, তাহলে বুঝতে পারবেন, আপনি নিজেই মাস্টার হতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন আমি কোন জায়গায় কত ভোল্টেজ থাকে আমি দেখাচ্ছি। এই চ্যালেঞ্জ সেকশন, তারপর হচ্ছে সুইচিং সেকশন, তারপর দেখেন এখানে হচ্ছে অডিও সেকশনে কত ভোল্টেজ থাকে সম্পূর্ণটা দেখাবো। তারপরে ভার্টিক্যাল সেকশনে কত ভোল্টেজ থাকে, সুপার পিনে কত ভোল্টেজ থাকে, তারপর হচ্ছে 160 ভোল্টেজের রেজিস্ট্যান্সে কত ভোল্টেজ থাকে, তারপরে হচ্ছে হরিজন্টাল ভোল্টেজ কত থাকে, ফ্লাইব্যাগের কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে সেটা দেখাবো। হোম মিটার দিয়ে আজকে আমি মেপে দেখাবো কোন জায়গায় কত ভোল্টেজ থাকে। এই দেখেন এটা হইতেছে এসি ভোল্টেজে কত ভোল্টেজ থাকা লাগবে সেটা দেখাবো। তারপর হচ্ছে এই পাওয়ার সেকশনে কত ভোল্টেজ থাকা লাগবে, তারপরে এসি ভোল্টেজ কত ভোল্টেজ থাকা লাগবে এসি। তারপরে যাব আমি অডিও সেকশনে। এই যে দেখেন অডিও সেকশন, এই জায়গাটা হচ্ছে অডিও সেকশন। এই অডিও আইসির মধ্যে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকা লাগবে সেটা দেখাবো আজকে। আপনারা যদি ডিজিটাল মিটার না বোঝেন তাহলে বাংলা অ্যানালগ মিটার দিয়ে সব কিছু মাপবেন। এই দেখেন এটা হচ্ছে আউটপুট সেকশন। এই আউটপুটে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে সব আমি দেখাবো। তারপরে আইলাম চ্যালেঞ্জ সেকশনে কত ভোল্টেজ থাকে কয় নাম্বার পিনে, এটা আমি আজকে দেখাবো। সব কিছু মিটার দিয়ে মেপে দেখাবো। এই দেখেন এটা সুইচিং সেকশন। এই সুইচিং সেকশনে কয় নাম্বার ট্রানজিস্টরে কয় নাম্বার পিন কত ভোল্টেজ থাকা লাগবে এটা আজকে আমি মেপে দেখাবো। তারপর ভার্টিক্যাল আইসির মধ্যে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে সব আমি মেপে দেখাবো আজকে। আপনারা যদি ডিজিটাল মিটারে না বোঝেন তাহলে অ্যানালগ মিটারে মাপটা বুঝবেন ভালো করে, বাংলা মাপ তো, তাহলে বুঝবেন। এই হরিজন্টাল সেকশনে কত ভোল্টেজ থাকে এটা দেখাবো, আর থাকা লাগবে কত সেটাও দেখাবো, আমি বলে দেব। তারপরে সুপার কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে এটাও আমি দেখাবো আজকে। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে টিভির মাস্টার অলরেডি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আমি দোয়া করি। এইটা হচ্ছে বেসবোর্ড। এই বেসবোর্ডে কয় নাম্বার রেজিস্ট্যান্সে কত ভোল্টেজ থাকে সব আমি মেপে দেখাবো। এই দেখেন এই পিনে কত ভোল্টেজ থাকে। এখানে বেজে আছে 9টা পিন। এই 9টা পিনের মধ্যে কয় পিনে ভোল্টেজ থাকা লাগবে সেটাও আমি আজকে বলে দেব। আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে নিজেই মাস্টার হয়ে যাবেন আপনি। তারপরে দেখা যায় কালার সেকশনে কত ভোল্টেজ থাকে। এটা হচ্ছে কালার সেকশন। এই কালার সেকশনে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে সেটাও আমি আজকে দেখাবো। আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন। এই যে কালার পিন, এইটা হচ্ছে কালার পিন, কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে আমি দেখাবো আজকে। আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা লং হয়ে গেল একটু, আপনারা কিছু মনে করবেন না। আপনারা যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। সম্পূর্ণটা দেখবেন, তাহলে অলরেডি আপনি টিভির মাস্টার, আমি গ্যারান্টি দিলাম। এই যে এখানে হলো সুইচিং সেকশন। এই সুইচিং সেকশনে কত ভোল্টেজ থাকে সেটা দেখাবো। এই যে দেখেন টুনিং ভোল্টেজ। এই টুনিং ভোল্টেজে আসলাম। এই যেটাও একটা কালার সেকশন। মেমোরি সেকশন, এটা হচ্ছে মেমোরি সেকশন। টুনিং ভোল্টেজ কত থাকা লাগবে সেটাও দেখাবো। হোম মিটার দিয়ে মেপে দেখাবো আমি আজকে। আপনারা শুধু দেখেন। এই দেখেন এই জায়গায় কত ভোল্টেজ থাকা লাগবে। এটা হচ্ছে ছবি সেকশন। এটা ড্যামেজ হয়ে গেলে ছবি ঝিরঝিরাবে, ক্লিয়ার দেখাবে না। তারপর হচ্ছে আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে টুনিং ভোল্টেজে তার লাগা কেন, যে ভাই তার লাগা এই জন্য যে এই
টুনিং ভোল্টেজের যে প্রিন্টটা ছিল এই প্রিন্টটা শর্ট হয়ে গিয়েছিল, তাই জন্য আমি একটা তার দিয়ে টেনে নিছি। আপনারা এখন বুঝতে পারছেন। এখন আমি এই চ্যালেঞ্জ ভোল্টেজ মেপে দেখাবো কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে বা থাকা লাগবে, তাহলে আপনার টিভি ওকে। আর আপনি বুঝবেন যে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ আছে বা থাকা লাগবে, আমি এখন বলে দেব। এই এখন মাপা শুরু করলাম। সর্বপ্রথম যেটা করবেন, এই পিনে লাস্টের পিনে 5 ভোল্টেজ থাকা লাগবে। আর এই যে তারপর আসবেন মেমোরি সেকশনে আসবেন। মেমোরি প্রথম পিনে থাকা লাগবে 5 ভোল্ট, তারপরে 5 ভোল্ট, তারপরের পিনে 5 ভোল্ট, তারপরের পিনে নেই, তারপরের পিনে 5 ভোল্ট। এই সব কিছু মেমোরি ভোল্টেজে থাকা লাগবে 5 ভোল্ট। শুধু একটা পিন বাদ যাবে। আর এই পাশের সাইড তো মাইনাস, গ্রাউন্ড। হ্যাঁ, এটা গ্রাউন্ড হবে। তারপরের স্টেপে আসতেছি আমরা। এখন কোন স্টেপে যাব? দেখা যাইতেছে যে সুইচিং ট্রানজিস্টার। এই সুইচিং ট্রানজিস্টারে প্রথম পিনে থাকা লাগবে 9 ভোল্ট, তারপরে মাঝখানের পিনে থাকা লাগবে 9 ভোল্ট, তারপরে লাস্টের পিনে থাকা লাগবে 9 ভোল্ট। হ্যাঁ, 9 ভোল্ট আছে অলরেডি। তারপরে 5 ভোল্ট যে ট্রানজিস্টারটা, প্রথম পিনে থাকা লাগবে 5 ভোল্ট। প্রথম পিনে 5 ভোল্ট। হ্যাঁ, এই দেখেন 5 ভোল্ট আছে। মাঝখানের পিনে আছে 5 ভোল্ট। হ্যাঁ, তারপরে লাস্টের পিনে 5 ভোল্ট। এটা হইতেছে সুইচিং ট্রানজিস্টার। এই সুইচিং না হলে সুইচিং হবে না রিমোট দিয়ে। তারপরে আসলাম অডিও সেকশনে। অডিও আইসির মধ্যে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকে আমি বলে দিচ্ছি, আপনারা শুধু মনোযোগ সহকারে শোনেন। এখানে আছে 12 ভোল্টেজ, 12। প্রথম পিনে 12 ভোল্ট, তারপরে এই পিনে আছে 10 ভোল্ট। এই পিনে আছে 10 ভোল্ট, থাকা লাগবে 10 ভোল্ট, তাহলে অডিও সেকশনটা ভালো থাকবে আর কি। তারপরে আসলাম ভার্টিক্যাল সেকশন। এই ভার্টিক্যাল সেকশনে আসলাম, আছে এখানে ভোল্টেজ 27 ভোল্টেজ আছে। তারপরে পরের পিনে, লাস্টের পিনে দেখা যাইতেছে যে 27 ভোল্টই আছে। হ্যাঁ, আমার ভার্টিক্যাল সেকশন ওকে আছে অবশ্য, আপনারা এভাবে মাপবেন। হ্যাঁ, এই ভোল্টেজটা থাকা লাগবে। এটা এখানে মাত্র 2 ভোল্টেজ দেখাইতেছে। হ্যাঁ, 2 ভোল্টেজে থাকা লাগবে। তারপরে আসলাম 160 ভোল্ট। 160 ভোল্টে দেখি কত ভোল্টেজ আছে। এখানে আছে 100। এই 100-র মধ্যেই থাকা লাগবে। আপনারাও থুয়ে দেবেন 100-র মধ্যেই, আমিও থুয়ে দিছি। তো আপনারা দেখবেন যে 160 ভোল্টেজের রেজিস্ট্যান্টার মাথায় আছে নাকি ভোল্টেজ। হ্যাঁ, আমি দেখতেছি এখানেও ভোল্টেজ আছে। হ্যাঁ, তারপরে মাথায় ধরি। এই মাথায় ধরার পরেও দেখা যাইতেছে 100 ভোল্টেজ আছেই। হ্যাঁ, এখানে 100 ভোল্টেজে থাকা লাগবে। 100 ভোল্টেজ থাকলে টিভি সুন্দরভাবে চলে আর কি। তারপরের স্টেপে আসবো আমরা ফ্লাইব্যাক সেকশন। হ্যাঁ, এই ফ্লাইব্যাক সেকশনে এলাম। দেখি ফ্লাইব্যাক সেকশনে কত ভোল্টেজ থাকে। প্রথম পিনে দেখাইতেছে 100, তারপরের পিনে 2 নম্বর পিনে দেখাইতেছে 100, 100ই থাকা লাগবে। তারপরের পিনে দেখাইতেছে 160-এর পিনে দেখাইতেছে 100। হ্যাঁ, তারপরে দেখাইতেছে লাস্টের পিনে দেখি কত ভোল্টেজ, দেখা যাক 100। এখানেও 100 থাকা লাগবে, আপনারাও এভাবেই থুয়ে দিবেন। তারপর আসলাম চ্যালেঞ্জ সেকশন। এই ভোল্টেজটা অলরেডি থাকাই লাগবে। এই ভোল্টেজটা যদি না থাকে তাহলে আপনার সার্কিট ওকে নেই, তার মানে সার্কিট চালু নেই। আপনারা এই ভোল্টেজটা কিভাবে আনা যায়
তার পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন শুধু। আমি এখানে দেখা যাইতেছে যে টুনিং ভোল্টেজও আছে। তো এইভাবেই টুনিং ভোল্টেজ থোয়া লাগবে, তাহলে রিমোট সার্চে ভোল্টেজ ক্লিয়ার হবে, ছবি সার্চিংয়ে যাবে। তো দেখা যাইতেছে 160 ভোল্টেজের সেকশনে আমি দেখাইতেছি। হ্যাঁ, এই পিনে দেখাইছে 100 ভোল্টেজ। তারপর তারপরে আসলাম এসি এসি ভোল্টেজে। এসি ভোল্টেজ দেখি কত দেখায়, আপনারাও দেখবেন, আমিও দেখব। 5 ভোল্ট। এই 5 ভোল্ট থাকাই লাগবে এখানে। এসি ভোল্টেজ 5 ভোল্ট না থাকলে আপনার সার্কিট চালু নেই। হ্যাঁ, এভাবে মাপ দেবেন। এই দেখাইতেছে 5 ভোল্ট। এসি ভোল্টেজটা মাপ দিলাম, 5 ভোল্ট দেখাইতেছে। আপনারা এইভাবে মাপ দেবেন। হ্যাঁ, এই রেস্টেনের মাথায় ধরবেন, ধরার পরেও দেখাইবে 5 ভোল্ট। আমি থুয়ে দিছি 5 ভোল্ট। তো আপনারা এইভাবেই মাপ দেবেন। তারপর আসলাম এই টুনিং ভোল্টেজ, এটাও একটা সুইচিং ভোল্টেজ। এই সুইচিং ভোল্টেজে ওকে থাকা লাগবে। হ্যাঁ, এখানেও দেখাইতেছে 5 ভোল্ট। এই দেখেন 5 ভোল্ট দেখাইতেছে। তারপর আসলাম টুনিং ভোল্টেজ। তারপর যাব, এখন একটু ওয়েট করেন। তারপর যাব টুনিং ভোল্টেজে। এই টুনিং ভোল্টেজটা ঠিক আছে কি না আমি দেখব, আপনারাও দেখেন। হ্যাঁ, দেখেন কত দেখাইতেছে। ওয়াও, এখানে ভোল্টেজ বর্তমানে দেখাইতেছে 160। 160-এর মধ্যে দেখাইতেছে 100-100রও কম আর কি আছে। 100 কম 80 ভোল্টেজ দেখাইতেছে এখানে। তারপর দেখাইতেছে পরের স্ট্যান্ডে দেখাইতেছে কত। হ্যাঁ, দেখা যাক 12। তারপরে দেখাইতেছে 12। আপনারা এইভাবেই থুয়ে দিবেন। তারপরে আসলাম আউটপুট সেকশনে দেখাইতেছে 100। হ্যাঁ, এখানেও 100 ভোল্টেজই দেখাবে, আপনারাও এভাবে দেখবেন। তারপরে আসলাম এসটি ভোল্টেজ। এই এসটি ভোল্টেজটা কত দেখায় দেখি, আপনারাও দেখেন কত দেখাইছে। বর্তমানে 24 দেখাইতেছে। তার আগে বলে নেই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা কেমন লেগেছে একটু মতামত জানিয়ে দেবেন কমেন্ট করে, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে আর কি। তারপরের স্টেপে আসবো আমরা হরিজন্টাল সেকশন। এই হরিজন্টাল সেকশনে কয় নাম্বার পিনে কত ভোল্টেজ থাকা লাগবে এটা আমি দেখাবো বা দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এখানে প্রথম পিনে দেখাইতেছে 12 ভোল্টেজ দেখাইতেছে, 12 থাকা লাগবে। আর দ্বিতীয় পিনে কত ভোল্টেজ দেখাইতেছে, ওখানেও 12 দেখাবে আর কি। তারপরে আসলাম বেসবোর্ড। এই বেসবোর্ডে কত নাম্বার পিনে কত ভোল্টেজ থাকা লাগে আপনারা দেখেন, দেখাইতেছে প্রথম পিনে 100 ভোল্টেজ। তারপরে দ্বিতীয় পিনে দেখাবে কত ভোল্টেজ দেখা যাক, তৃতীয়, চতুর্থ। তারপরে চতুর্থ পিনে দেখাবে 100। 5 নাম্বার পিন, এই 5 নাম্বার পিনটা হইতেছে হিটার ভোল্টেজ। এই হিটার ভোল্টেজটা দেখি কত দেখায়, আপনারাও দেখেন। দেখাইতেছে 60-65-র মধ্যে আছে আর কি, এরকমই থাকা লাগবে। আপনারাও দেখবেন যে এরকম ভোল্টেজ আছে কি না। হিটার ভোল্টেজটা 60-65-র মধ্যেই রাখা লাগবে, আমিও রেখে দিয়েছি, আপনারাও এরকম রাখ। তারপরে বেজে 9টা পিন। এই 9 পিনের মধ্যে 3টা পিনে ভোল্টেজ দেখাবে 100 করে। 100 করে ভোল্টেজ দেখালে বুঝবেন যে বেসবোর্ডের ভোল্টেজ ঠিক আছে। আপনারা টিউবে উঠাইবেন।